পাপা এটা নিয়ে আয় তো, চলো জেরি এসে গেছে। ওই আর একটা বাটি আছে, মোটাটা নিয়ে আয় তো জেরির জন্য। পড়ে যাবি তো পিছন দিকে। পুটু আজ তোমার হ্যাপি বার্থডে মাম্মা। ও পড়ে যাবি জেরু। যারা দিচ্ছি তোকে পাপা দিচ্ছেন, দে তো তুমি তো এখান দে জেরুকে। পড়ে ওকে ওখানে এদিকে। পুটু আয়, পুটু আমার কাছে এসো। আসো আসো জেরি, এই জেরি এনে পুটু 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 এনে। আস্তে খাও বাবা, আস্তে খাও। এ জেরি আস্তে খা, আস্তে খা। ওরে বাবা রে, পুটুম পুটুস। হ্যাঁ জেরি খুব তাড়াতাড়ি খেয়ে নিল। ওরে বাবা রে, এই যে বাটি নিয়ে দৌড়াচ্ছে গো। থ্যাংক ইউ বানানি মিমি, হ্যাপি বার্থডে বলেছে পুটু। জেরিকে দেখো, জেরিকে দেখো। কিরে তো বাটিটা শেষ হয়ে গেল না? ওরটা খাস না বাবা। পুটু কত আস্তে আস্তে খাচ্ছে, তুই হাপুস হাপুস করে খেয়ে নিলি। এই ওখান থেকে খাস না, জল দে ওকে, জল দে। বাটিটা দে, আমি এখান থেকে জল দিচ্ছি। মাটিতে খাবি না, দাঁড়া জল দিচ্ছে। এ পুটু তোরটা খা, তাহলে জেরি খেয়ে নেবে। জেরি নাকে ভাত লেগে আছে। আজকে স্পেশাল ডিশ। দাঁড়াও দিচ্ছ, জলটা দিক। সকলকে থ্যাংক ইউ। পুটু এখন ভাত খাচ্ছে। আজকে পুটুর মামামের অনেক দেরি হয়ে গেছে রান্না করতে, অনেক কিছু রান্না হয়েছে। এই যে ওকে খেতে দে, যা জল খা গিয়ে। হ্যাঁ আর একটু পরে পাড়ার কুকুরদের খাওয়াতে যাওয়া হবে। আজকে বনানি, আজকে পুটু খাসির মাংস দিয়ে ভাত খাচ্ছে, জেরি আর পুটু আজকে স্পেশাল। আজকে খাসি মাংস ভাত খেয়েছি সব। জেরি আজকে সেজে গুজে এসছে বন্ধুর বার্থডে পার্টি বলে, গলাতে মালা পড়েছে। পুটুকে এখনও সাজানো হয়নি, পুটুর বউ এখনও শিপিংয়ে আছে, এখনও এসে পৌঁছায়নি। পুটু খুব ধীরে সুস্থে খাওয়া দাওয়া করছে। জেরি নাকে একটি ভাত লেগে রয়েছে। মুটু এ জেরু, জেরু খাওয়া হয়ে গেছে, তারপর ওটা খাবি কেন? ওটা খায় না বাবা, রেগে যাবে তো পুটু সোনা। এই জেরু আরও ভাত খাবি তুই? আবার মাছ ভাত খেলি, মাংস ভাত খেলি, আর খায় না বাবা, বমি হবে। বাবা মাছ ভাত দিয়েছে ওকে এসে। আজকে পুটুর একটা মামাও এসছে, পুটুর মামাও ইনভাইটেড। আজকে খুব মজা। পুটুর মাসি এখনো এসে পৌঁছায়নি, পুটুর মাসি সন্ধেবেলাতে আসবে। দিদারও সন্ধেবেলাতে আসার কথা আছে। যে জেরু বসে রয়েছে, জেরুর খাওয়া হয়ে গেছে, নিজের বাটিটা খেয়ে নিয়ে ঘপা ঘপ করে এবার পুটুর বাটির দিকে তাকিয়ে আছে। জেরুর ঘপাত ঘপাত করে খাওয়া শেষ হয়ে গেছে, চুপ করে বসে। যদি একটু পুটু দেয়, যদি একটু পুটু দেয়। নাকে ভাত লেগে আছে তোমার, দুষ্টু। সকলকে থ্যাংক ইউ। দেখো পুটু কত ধীরে সুস্থে মিষ্টি বাচ্চার মতো খাচ্ছে। জেরি ঘপ ঘপ করে খেয়ে নিলি কেন তুই? ভালো জিনিস আস্তে আস্তে খেতে হয়। নাকে একটা ভাত। মুট্টু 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 মামা পুরো শেষ করো না। খেও না, রাগ করবে, ও রাগ করবে। জেরি যাও, খেও না বাবা, ও খাবে তো রাগ করবে। খেও না ওটা, খেও না। তুমি খেলে তো বাবা, আবার রাতে খাবে। ওটা খেও না, রাগ করবে না। পুটু বন্ধু রাগ করবে তো। পুটুরা সত্যিই খুব মজা। আর একটু পরে আমরা আবার লাইভে আসবো, আধা ঘন্টা 40 মিনিট পরে। পুটুর বন্ধুরা যারা রাস্তায় থাকে তারাও ভাত খাবে আজকে। ক্যাটটা কই? এই যে একটা মিনি রয়েছে, আজকে মিনিদের মাছের মাথা খাওয়া হবে। আর কিটু পগার পার, কারণ কিটুকে জেরি খুব করে বকে দিয়েছে,
ওই যে ওরটাও নিয়ে নিচ্ছে। এই জেরু, পুটু বকা দেবে কিন্তু। পুটুর খাওয়া দাওয়া হয়ে গেছে, পুটু কাজ সারতে চললো মামার সাথে। আচ্ছা, আমরা এখন অফ হচ্ছি, আবার একটু পরে আসবো, আধা ঘন্টা পরে। টাটা জেরি, টাটা করে দাও তো বাবা। হ্যাঁ আমি ভালো আছি, আমি এখন সব ঠিকঠাক। এই যে এই জেরু, জেরু এই দেখ, দিদা এসছে, দিদা অনলাইন এসছে। কই রে? চললো, ও পটি করবে এখন। খাওয়া দাওয়া হয়ে গেছে, পটি হবে। আমরা এখন অফ হচ্ছি, একটু পরে আবার অন আসবো।